हेलो गाइस वेलकम बैक टू माय चैनल स्वीटीज ऑफिशियल आरो एक बार वेलकम सबाई के सबाई केमन आछो आशा करी भालो आछो आमराओ भीषण भीषण भालो आछि आर देखो साजुगुजु करे राज के निये बेरिये पड़ेछि तो कोथाय जाच्छि सब बोलबो तार आगे बोली एटा शनिवारेर भिडियो तखन प्राय 5टा थेके 5:30टा बाजते जाय तो आमरा कोथाय जाच्छि तोमरा शुधु देखते थाको तो रेडी हो तो बैरिए पड़े और शनिवार जान प्रचंड भीड़ है बसे और प्राय 5:30टा बजते जाए कि बोलब प्रचंड परिमाणे भीड़ हो तो जाब से ही सरिषा मैं डायमंड हारबारे तो से बस धरे नहीं तो डायमंड हारबारे बस पाई तो केटे केटे हमें जो तो एक बस धरे नहीं सीराकल अब्दि जाए नेमे और बस बा अटो जा पाबो ताई धरबो कारण सीराकलर पर बस अटो सब पावा जाए देखो ओई बस चेंज करे आबार आरेकटा बसे उठे पड़े सेखानेओ बसे सीट पेये गेछि कारण जेहेतु हाफ हाफ करे जाच्छि सेइजोन्नोई सीट पेयेछि एमनि जोदि आमरा सरिषार बस धरतम ना प्रचंड भीड़ हतो और देखो लास्टे बसे तो बसटे की नाचार नाचे तई हमें एक हासाहासि करी नाचार नाचे और क्यजे बोलब तो चलो जावा जा अलरेडी हमें सरिषा एस पहुँचे और इसे ना खूब खिदे पे भावल एखान कि पकोड़ा टकोड़ा केंा जा तो पकोड़ा टकोड़ा नहीं आर टोटोते उठे पड़े तो जब साधुरहाट तो चलो पकोड़ा खेते खेते साधुरहाट तारपरे तो आबार टोटो धरते हबे बुझते तो कोथाय जाच्छि परे बोलछि तो माने बुझते तो अलरेडी ओखान थेके टोटो थेके लेबे आबार आमरा टोटो धरेछि आर एखाने देखो मा के साजानो होच्छे काली मा के सुंदर करे प्रतिमाटा साजानो होच्छे तो आमरा अलरेडी चले एसेछि कोथाय बोलो तो सब बोलबो तोमादेर कोथाय एसेछि देखते पाच्छो हेवी लाइटिंग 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 दे तो बोली आम्रा आमार मासिर बाड़ी माने आमार मेजो मासिर बाड़ी एसी ओखाने पुजो आजकेर दोलेर आगे एखाने काली पुजो है तो सेई पुजो जेटा रातेर मध्ये ठाकुर जाए आबार परेर दिन सकालेई बोधहय भाषण हो जाए आमार जतदूर मने पड़छे तो देखो एखन प्राय 11:30टा बाजते जाए एखान थेके ठाकुर जाच्छे पुरो बाड़ीर सामने थेके एखन आमरा पुरो मासिर बाड़ी आछि एकदम बाड़ीर सामने थेके ठाकुर जाच्छे तो एखन पुजो होबे सारा रात तारपरे बोधहय सकाले भाषण होबे आबार नाओ होते पारे आबार थाकतेओ पारे आमार ठीक पुरोपुरी भावे मने नेई ठीक आछे तो देखते पाच्छो एखाने प्रचुर नाच होच्छे तो एखाने तो म्यूट करतेई होच्छे कारण एखाने गान बाजना बाजछे सेई जोन्नो म्यूट करते होयेछे आर एखाने प्रचंड परिमाणे बाजिओ फाटछे जेई बाजिगुलो हाते तैरी करे बोमगुलो आर सेई आवाज एरकम बड़ो बड़ो देखते पाच्छो एखाने पुरो ब्यांजो करे निये जावा हय ठाकुरेर मंडपे ठाकुरके देखतेई पाच्छो कत लोक एखाने नाच करछे ए करछे माने एकटा आलादाई मोमेंट जदि तोमादेर माने पुरो शोनाते पारतम ताहले आरो भालो लागतो जेहेतु एखाने गान टान चलछे सेहेतु आमी तोमादेर शोनाते पारबो ना कारण एखाने बक्स चलछे तार उपर ब्यांजो बाजछे तो সেই জন্য আমি তোমাদের শোনাতে পাচ্ছি না তো প্রচুর মজা হয়েছে প্রচুর মজা হয়েছে আর মা বাবা যায়নি কারণ মার কাজ ছিল সেই জন্য যেতে পারিনি তাই আমি আর রাজ এসেছি নালে প্রতি বছর চারজনেই আসি আর এটা ঠিক দোলের আগেই হয় তো পুরো দোলের আগের দিনই হয় কিন্তু এবছর দোল সোমবার পড়েছে তো এটা শনিবার পূজোটা পড়েছে একদিন পরে পড়ে গেছে আর এখানে সবাই এসেছে আমার আরো মাসিরা বৌদিরা সবাই এসেছে তো দেখতে পাচ্ছো এখানে আর দেখো আমি কিন্তু এখানে এসে শাড়ি পরে নিয়েছি পূজো বলে কথা শাড়ি পরবো না তা কি হয় দেখো তো কেমন লাগছে একটু নাইকা নাইকা কি লাগছে বলো তো দেখো আবার একটা মণ্ডপে চলে এসেছি তো এখানে তিনটে পাড়া আছে তিনটে পাড়াই ঠাকুর ওঠে পূজো হয় বুঝেছো একই রকম ভাবে তো আমার মাসির বাড়ি যেখানে আছে সেখানে একটা পাড়াই ঠাকুর ওঠে সেকেন্ডে একটা দেখালাম ওখানেও ঠাকুর ওঠে এটা আবার থার্ড মানে তিনটে পাড়ার মধ্যে তিনটে পাড়াই ঠাকুর আসে মণ্ডপ করে পূজো করা হয় দেখতে পাচ্ছো এটা তৃতীয় পাড়া আর এখানে দেখো আমার বৌদিগুলো দেখো বৌদিগুলো তো আমাকে জোর করেই শাড়ি পরিয়ে দিয়েছে আর কি বলবো আমাকে পরতেই হবে না ওরা প্ল্যানিং করে এসেছিল যে আমার ননদটা আসুক ননদটাকে শাড়ি পরাবো এখানে আমি আইসক্রিম খাচ্ছি যত পাচ্ছি আজকে আইসক্রিম খেয়ে নিচ্ছি আর এখানে কেমন নাচ চলছে দেখো এটা আমাদের মাসিদের পাড়া পুরো মানে প্রচুর বক্স আছে আর সেই আওয়াজ আর সেইভাবে এখানে ডান্স করছে দেখতে পাচ্ছো মানে গ্রামের দিকে না পুজো হলে একটা আলাদাই মজা যেটা শহরে অতটা হয় না বাট এখনকার দিনে হয় বাট গ্রামে একটা আলাদা শহরে একটু ডিজে বাজালেই ব্যাস ও গাইস শাড়ি পরে আমাকে কেমন লাগছে চটাপট কমেন্টে জানিয়ে দাও তো আর আরেকজনের দেখো মনে হচ্ছে ঘুম পেয়েছে পাবে না বলো তো
সারাদিন কাজ করে এসে আবার এত দূর জার্নি করে মাসির বাড়ি আসা, তারপরে আবার সারা রাত ধরে ঠাকুর দেখা, বলো তো এটা ওর পক্ষেই সম্ভব? এত জার্নি করেও এখনও জেগে থাকা। তো তারপরে আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি, কারণ শাড়ির কুচি থেকে শাড়ি খুলে যাচ্ছিল, সেই জন্য আর পারছিলাম না শাড়ি নিয়ে নড়তে। তারপরে একটা সালোয়ার পরে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপর এখানে দেখো পুজোর আয়োজন চলছে, যেহেতু সারা রাত ধরে পুজো হবে তাই এখন ডালা টালা দিচ্ছে সব। আর এখানে দেখো পার্মানেন্ট মন্দিরটা তোমাদের দেখাতে এসেছি, দেখো কত সুন্দর করে সাজিয়েছে পুজোর দিনে। তো তারপরে আমরা ঘুমোতে গিয়েছিলাম, তারপরে আবার সকালে উঠে পড়েছি। উঠে পড়ে দেখো এখন সবাই বাড়ি ভর্তি, কত লোক, আর আমরা দুজন, মানে আমি আর আমার সোনামাটা কী করছি দেখো, দুজনে মিলে এখন চাঁচা বরফ খাচ্ছি দুজনে, দেখতে পাচ্ছ আমাদের অবস্থাটা। তারপরে দেখো আমরা পুরো হলুদ ভূত হয়ে গেছিলাম। তো যেই টাইমে মানে আবিরগুলো মাখা হয়েছে, তো সেই টাইমে আমি ভিডিও করতে পারিনি, কারণ সেই মোমেন্টটা না এনজয় করছিলাম, সেই মোমেন্টটার ভিডিও করতে পারিনি। তারপরে ভূত ফুত সেজে একদম তারপরে তোমাদের দেখাচ্ছি। আর আমি ঘুমোচ্ছিলাম, আমাকে গিয়ে আমার দুটো বৌদি আবির মাখিয়ে দিয়েছে, সেই মোমেন্টটা যদি ক্যাপচার করতে পারতাম ভালো। তার আর একজন দেখো বলছে বিনা পয়সায়, তো তাই জন্য পরিয়ে দেখি সিঁদুরটা কেমন লাগে, ভাবতে পারছো আমার বৌদিগুলোর অবস্থা। আর তারপরে দেখো যেই বলেছি আমি বিকালবেলা চলে যাব, তো আর একজন দেখো আমাকে ছাড়বে না, কত আদর কত ভালোবাসা কত আদর করছে আমাকে, দেখতে পাচ্ছ আমার সোনামাটা। এটা হলো আমার দাদার মেয়ে, তোমাদের বলে দিই। তো আমার সোনামাটা তার পিপিকে খুব আদর করছে, যেই আদর কোনো কিছুর বিনিময়ে পাওয়া যাবে না, এগুলো অমূল্যহীন, এই ভালোবাসা কোনো টাকার বিনিময়ে পাওয়া যাবে না, এই ভালোবাসাটা শুধু ভালোবাসা থেকেই পাওয়া যাবে, কোনো কিছুর বিনিময়ে পাওয়া যাবে না, এই ভালোবাসাটা আমি সারা জীবন ধরে রাখতে চাই। আমার সোনামাটা কত আমাকে ভালোবাসে, কত আদর করছে, এতদিন পরে এসছি তাও কত আদর করছে, দেখতে পাচ্ছ আবার কবে পাবো জানি না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না, বাই।